আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনি একটি সেটআপ নিয়েছেন। সেটআপটির প্রাইস পড়েছে কত আপনি বলেন? 34,000 টাকা। 34,000 টাকা। আচ্ছা ভাই, আপনি কোথায় থেকে এসেছেন প্লাস আপনার পরিচয়টি যদি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেন। আমি নরসিংদী থেকে এসেছি। আমি পটুয়াখালী বাড়ি, এখন পিসি নিয়ে পটুয়াখালী চলে যাব। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং টোটাল বাজেটটি আরেকবার বলবেন? 34,000 টাকা। 34,000 টাকা। এবং এখানে দেখা যাচ্ছে 17 ইঞ্চ একটি চায়না মনিটর আছে। আসলে আপনার যে সেটআপ, এখানে 17 ইঞ্চ একটি চায়না মনিটর নেওয়ার যে উদ্দেশ্য সেটি যদি একটু ক্লিয়ার করতেন। মনিটরটা মানে একটু বড় নিতে গেলে আমার প্রাইসটা একটু পিসিতে মানে মেইন কথা ছিল যে পিসির টোটাল বাজেট ছিল 34,000 টাকা। এখন যদি আপনি এখানে মনিটরে বাজেট 10,000 বা 10,000 টাকার বেশি করে ফেলেন, তাহলে আপনার পিসির জন্য বাজেটটা কমে যায়। জি জি, এতে দেখা যায় পিসির কনফিগারেশন লো হয়ে যায়। এবং আসলে মনিটরের অ্যাকচুয়াল প্রাইস কিন্তু 10-11 হাজার টাকা না, 19 ইঞ্চ মনিটর, যেগুলো আসলে এইচপি, ডেল এগুলো। সুতরাং সেজন্য আসলে 17 ইঞ্চ একটি মনিটর নেওয়া, এবং এই মনিটরটিতে কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং আপনি একটি ইন্টারনেট সিকিউরিটি নিয়েছেন। এই ইন্টারনেট সিকিউরিটি নেওয়ার পিছনে আপনার যদি কোনো যুক্তি থাকে আপনি বলতে পারেন। ইন্টারনেট সিকিউরিটি নেওয়ার কারণে এখানে ইন্টারনেট সিকিউরিটি না থাকলে আমার ভাইরাসে ধরে কম্পিউটার, এই জন্য আমি সিকিউরিটিটা নিছি। আমি যদি আরেকটু আমার দর্শকদের উদ্দেশ্যে ক্লিয়ার করি যে ইন্টারনেট সিকিউরিটি যদি একটি সেটআপে থাকে, সেক্ষেত্রে বেশ কিছু উপকার হয়। যেমন আপনার যে কোনো ভাইরাস খুব হুট করে আসলে আপনার পিসিতে অ্যাটাক করতে পারে না, বা যে কোনো হ্যাকার খুব সহজে হ্যাক করতে পারে না আপনার পিসিটা, এই ধরনের অনেক হেল্প করে। এবং আমি যদি পিসিটা নিয়ে কথা বলছি, পিসির প্রথমে আসলে ক্যাসিংটি কিন্তু ভাই আপনি নিজে চয়েস করেছেন। এবং ক্যাসিংটির চয়েসের পিছনে যদি আপনার কোনো আসলে মন্তব্য থাকে বলতে পারেন। এটি হলো গোল্ডেন ফিল্ডের XH8 মডেলের একটি ক্যাসিং, এবং পেছনের দিকে দেখা যাচ্ছে যে একটি RGB লাইট কালার চেঞ্জিং হচ্ছে। উপরের দিকে যদি দেখা যায় তাহলে দেখা যাচ্ছে দুইটি USB পোর্টের সাথে একটি USB 3, অর্থাৎ দুইটি USB 2 একটি USB 3 আছে। এছাড়া এখানে আরেকটি বিষয় আছে যেটি আসলে RGB চেঞ্জিং হয়। এখানে এই সুইচটির মাধ্যমে আপনারা দেখছেন যে সুইচটির মাধ্যমে RGB কিন্তু চেঞ্জ হয়। এবং ভাইয়ের মন্তব্য যদি ক্যাসিংটি নিয়ে শুনে থাকি আর কি। ক্যাসিংটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা টেম্পার গ্লাস প্যান্ট আছে, এই জন্য আমার কাছে ভালো লাগছে আর কি, নিজেই তাপ শোষণ করতে পারে। আচ্ছা, আরেকটি বিষয়, ক্যাসিংটিতে কিন্তু USB 3 বা যেগুলো আসলে ক্যাসিংটি কিন্তু অনেক জেন্টাল লুক। আমরা অনেকে RGB ফ্যান শুধু পছন্দ করি, কিন্তু আসলে RGB ফ্যানের সাথে সাথে যে অনেক কিছু থাকতে পারে যেগুলো আসলে একটি পিসিকে কুল রাখতে পারে, সেগুলো আমাদের ধারণা থাকে না অনেক সময়। আসলে কনফিগারটির মেনলি ছিল হলো H510 মাদারবোর্ড। এখানে দেখা যাচ্ছে যে একটি বুক আছে, এবং বুকের মধ্যে দেখা যাচ্ছে যে একটি সিডি আছে মাদারবোর্ডের, এবং এটি অথরাইজড মাদারবোর্ড H510। এছাড়া এখানে ইন্টেল কোর i3 10 জেনারেশন প্রসেসর রাখা হয়েছে। ভাইয়া, আপনি যে কনফিগারটি নিয়েছেন সেটি যদি আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন। এখানে আমি 10 জেনারেশনের কোর i3 প্রসেসর নিয়েছি, আর মাদারবোর্ড নিয়েছি H510। জি, র্যামে কিন্তু আসলে প্রোডাক্ট লাইফ টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে 3200 মেগাহার্জের র্যাম, এবং র্যামটি ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করেছেন এখানে। এছাড়া আপনি কিন্তু হার্ড ড্রাইভ নিতে চেয়েছিলেন। জি, 320 GB হার্ড ড্রাইভ নিতে চেয়েছিলেন বাজেট কমের জন্য। আমি কিন্তু আপনাকে ফোর্স করেছি এখানে যে M.2 নেওয়ার জন্য, অন্তত একটি M.2 নেওয়ার জন্য। এখানে 128 GB M.2 রাখা হয়েছে। আর এছাড়া পাওয়ার সাপ্লাই এক্সট্রিম ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে 350 ওয়াটের। টোটালি এই কনফিগারটি আমার কাছে মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এবং আমার দর্শকরাও হয়তো বা ভিডিও দেখে কমেন্ট করবে। এবং আপনি যদি কিভাবে এসেছেন আমার দোকানে, অ্যাড্রেসটি যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন। আমি আপনার ইউটিউবের মাধ্যমে আপনার ভিডিও দেখছি, তারপরে ভিডিও দেখে আমি কমেন্ট করছি। এখানে মানে কমেন্ট দেখে আমি দেখছি যে আপনি ভালো মানের প্রোডাক্ট দেন, একটু বিশ্বস্ত হয়েছে, তারপরে আপনার। আচ্ছা, আপনি কমেন্ট দেখে বুঝেছেন, এখানে এসে কি বুঝেছেন যে আপনি কি ধরনের প্রোডাক্ট পেয়েছেন? যে এখানেও আমি ভালো সার্ভিস পেয়েছি, আপনারা আসতে পারেন, মেয়েদের অনেক হেল্প। আচ্ছা আচ্ছা, এবং আমাদের কিন্তু বেশ কয়েকটি দোকান আছে, আপনি হয়তো দোকানগুলো ভিজিট করেছেন। জি, আচ্ছা, আপনার ভালো লেগেছে, আপনি দোয়া করবেন আমাদের জন্য, আমি আপনার জন্য দোয়া করি যেন আপনার প্রোডাক্টটি খুব ভালো মতো চলে। এবং দর্শকরা আপনারাও দোয়া করবেন যে ভাই যে উদ্দেশ্যে পিসিটি ক্রয় করেছে সেই উদ্দেশ্যে যেন তিনি সফল হয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।